ফ্যাক্ট নাম্বার 1, আপনি কি জানেন একটা কাঁকড়া বিছে একটানা 6 দিন পর্যন্ত জলের নিচে শ্বাস বন্ধ করে থাকতে পারে। ফ্যাক্ট নাম্বার 2, আপনি কি জানেন একটি শামুকের 4টি নাক রয়েছে। ফ্যাক্ট নাম্বার 3, আপনি কি জানেন একটি পিঁপড়ে 12 ঘন্টার মধ্যে প্রায় 4 মিনিটের জন্য বিশ্রাম নিয়ে থাকে। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাইক ও কমেন্ট করবেন। এরকম ইন্টারেস্টিং অ্যামেজিং ফ্যাক্ট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। টাটা, বাই বাই, টেক কেয়ার।